আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম। রহমাতান লিল আলামিন আলহামদুলিল্লাহ الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع حصاله صلوا عليه وجونت تو کچھ نہ تھا वो जो न हो तू कुछ न हो जान है वो जहान की जान है तू जहान है बलागल उला बिकमाली कशफद्दुजा बिजमाली हसुनत जमीओ है सोली صلو علیہ صلاۃ یا رسول اللہ علیکم حبیب کبریا تم شفیع آسیا تم ہو تمہیں چھوڑ کر کہاں جاؤ بتاؤ یا رسول اللہ صلاۃ یا رسول اللہ علیکم
मोहम्मद की मोहब्बत दीन हकी शर्चवल है, उसी में हो अगर खामी सब कुछ नामुकम्मल है। सलातुनिया जीवन एकुटा बंद करो हब की दीदर तुम्हारा या रसूल अल्लाह, या शाय रोये छियामी घुनेगार या रसूल अल्लाह। सलातुनिया जगते जेदी की ताकई धरो दी आरु तुके हो नाई, तुमी तो दो जहानेरी सरदार या रसूल अल्लाह। सलातुनिया मोहब्बत या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह, मुनकर नकीर आशियान सवाल करबेन बशैया दिबेन गुदी का पर्दा खुलिया करीब सालाम कदम जोरिया या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह। पढ़ी हदीसे देखी लगो अपना के जीवन गुना झरिया पड़े उगुधी बेन गुदे का धया करिया या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह। सुभान अल्लाह वल्हम्दुलिल्लाह ला इलाहा इल्लल्लाह, सुभान अल्लाह वल्हम्दुलिल्लाह ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह। बुआलकाली कदुरखिल हुसैनी आदर्श संगठन उद्योग आयोजित महापवित्र ईदे मिलादुन्नबी सल्लल्लाहु अलैहि वसल्लम महफिलेर सम्मानित सभापति हुसैनी आदर्श संगठनेर सम्मानित प्रतिष्ठाता उस्ताजुल उलामा हजरतुल आलाम शेख अल्लामा मौलाना शमसुल इस्लाम अल कादरी साहेब मदजिल हुलाली आजकेर महफिलेर सम्मानित प्रधान आकर्षण এতক্ষণ পর্যন্ত কোরআন হাদিস দিয়ে আলোচনা করেছেন উস্তাজুল উলামা আহসানুল উলুম গৌসিয়া কামিল মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস হযরতুল আল্লামা শেখ মাওলানা ইদ্রিস আনসারী সাহেব মাদজিল হুলালি এবং বিশেষ বক্তা হিসেবে আলোচনা পেশ করেছেন মুনাজিরে আহলে সুন্নাত উস্তাজুল উলামা হযরত মাওলানা আবুল হাসান মোহাম্মদ উমাইর রজবি সাহেব আর অসংখ্য উলামা ইকরাম মঞ্চে তশরীফ ফরমা আছেন প্রিয় আল্লাহ প্রেমিক রসুল প্রেমিক
वली प्रेमिक माँ बाबा प्रेमिक देश प्रेमिक कुरान सुन्ना प्रेमिक ईदे मिलादुन्नबी सल्लल्लाहु अलैहि सल्लम प्रेमिक अमार सुन्नी मना भाईरा पर्दार आड़ालेर मस्तुरात महजुबात परम श्रद्धेया सम्मानित माँ एवं भुनेरा सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहु। रात प्राय एकटा पार हुए गेछे, एइजन्य लम्बा आलोचना करा हबे ना, खूब संक्षेप आलोचना करा हबे। तीनटा विषयेर उपरे आलोचना करार जन्य बला हयेछे। नम्बर वन, खेदमतुल वालेदाइन, माँ बाबार खेदमत, कबर हासर एवं पर्दा। माँ बाबार खेदमत, कबर हासर एवं पर्दा। तो संक्षेप समय आमरा खूब संक्षिप्त आकारे महफिल शेष करब। सकले बोलें आलहमदुलिल्लाह, और एकटु आस्ते करे बोलें आलहमदुलिल्लाह। प्रथमे मुनिबेर दरबार, कुल कायनातेर मालिकेर दरबार, जे आल्लाह पाक एकमात्र मालिक, कुल कायनातेर मालिक, 18,000 महलुकातेर मालिक, से आल्लाह पाकेर दरबारे आमरा आबार शुक्रिया आदाय करछि। सकले बोलछि आलहामदुलिल्लाह, एकटु आवाज दिब ना आलहामदुलिल्लाह। कार प्रशंसा करलाम, একটু আওয়াজ দেন কার? আল্লাহ, আমার আল্লাহ পাক, যিনি হচ্ছেন রব্বুল আলামিন। আল্লাহ পাকের পরিচয় রব্বুল মুসলিমিন নন, রব্বুল আউলিয়া ওয়াল মুত্তাকিন নন, তিনি হচ্ছেন রব্বুল আলামিন, সমস্ত জগতের একমাত্র লালন পালনকারী আল্লাহ পাক। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সালাতু সালাম হায়াতুন নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবীর উপরে, যে নবীকে সৃষ্টি না করলে পরে আল্লাহ পাক এই দুনিয়ার কোন সৃষ্টি পয়দা করতেন না, সেই নুরুন নবী, কামলিওয়ালা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আমরা সবাই সালাতু সালাম পেশ করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলে আলহামদুলিল্লাহ, কারণ তিনি হচ্ছেন শ্রেষ্ঠ রহমত। জোরে বলেন শ্রেষ্ঠ রহমত। এই দুনিয়াতে রহমতের অভাব নাই, কুঠি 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 নিয়ামত আর রহমত, সব কার রহমত? আল্লাহর। জোরে বলেন কার? আল্লাহ পাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে এই দুনিয়ার সব উপরের দিকে থাকা আল্লাহর নিয়ামত, জমিনের দিকে থাকা আল্লাহর নিয়ামত, ডানে থাকালে আল্লাহর নিয়ামত, বামে থাকালে আল্লাহ পাকের নিয়ামত। আল্লাহ পাক বলেন, ওয়া ইন তাউদ্দু নিইমাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি আল্লাহ পাকের নিয়ামত গুনতে আরম্ভ করে, আল্লাহ পাক বলছেন দিন যেতে পারে, মাস যেতে পারে, কিয়ামত আসতে পারে, আমি আল্লাহ পাকের নিয়ামত গুনা কখনো শেষ হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, কোটি কোটি নিয়ামতের ভিতরে শ্রেষ্ঠ নিয়ামত আখেরি পয়গাম্বর বিশ্ব নবী গায়েব জানলেওয়ালা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন এই দুনিয়ার শ্রেষ্ঠ নিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই নিয়ামতের কারণে আমরা নামাজ পেলাম, রোজা পেলাম, হজ পেলাম, যাকাত পেলাম, মক্কা শরীফ পেলাম, মদিনা শরীফ পেলাম, বাগদাদ শরীফ পেলাম, আজমির শরীফ পেলাম, শ্রীকূট শরীফ পেলাম, যেই নিয়ামতের কারণে আমরা কোরআন শরীফ পেলাম, হাদিস শরীফ পেলাম, সেই নিয়ামতের মেইন সোর্স নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নবীর কারণে আমরা নামাজ পেয়েছি ঠিক কিনা জোরে বলেন একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা এই নামাজ এটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটা মোবাইল নাম্বার কার মোবাইল নাম্বার কারবালার সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে নামাজ সবচেয়ে বড় শিক্ষা কি নামাজ এটি আল্লাহ পাকের একটা মোবাইল নাম্বারের মতো আল্লাহ পাকের মোবাইল নাম্বার 2 4 4 3 4 এটা কার মোবাইল নাম্বার আল্লাহ পাক 2 মানে ফজরের 2 রাকাত ফরজ নামাজ 4 মানে জোহর এবং আসরের 4 রাকাত ফরজ নামাজ 3 মানে মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ আর 4 মানে এশারের 4 রাকাত ফরজ নামাজ 2 4 4 3 4 মানে 5 ওয়াক্ত নামাজ পড়া আর 5 ওয়াক্ত নামাজ পড়া মানে মহান আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলা জোরে বলেন সুবহানাল্লাহ এই নামাজ পেয়েছি আমরা নবীর কদমের সাদকায় চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ আমরা পর্দা পেয়েছি নবীর কদমের সাদকায় আমার ভাইরা পর্দা কিভাবে মানতে হবে আমি আপনাদের সামনে একটা কাহিনী তুলে ধরতে চাই এই কাহিনী থেকে অনেক কিছু শিক্ষার আছে ধৈর্যের সাথে কাহিনীটা আপনারা শুনবেন ইনশাআল্লাহ দুনিয়া এবং আখিরাতের নাজাতের জন্য কোরআনে কারীম কোরআন সুন্নাহ আল্লাহ পাক রাসূল পাক থেকে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে ঠিক কিনা জোরে বলেন আর একটু জোরে বলেন ঠিক কিনা কাহিনীটা হচ্ছে বিভিন্ন কিতাবের মধ্যে আছে যেমন রুমুজুল কোরআন এই কিতাবের ভিতর আছে আল মুস্তাচরাফ আন্তর্জাতিক এই কিতাবের মধ্যে আছে নুজাহাতুল মাজালিস এই কিতাবের মধ্যে আছে সাচ্চি হেকায়া এই কিতাবের মধ্যে আছে হযরতে আব্দুল্লাহ বিন মুবারক পৃথিবীর শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস বিশ্ববরণ্য মুহাদ্দিস যার সিনার ভিতরে লক্ষ লক্ষ হাদিস শরীফ মুখস্থ ছিল চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ হযরত আব্দুল্লাহ বিন মুবারক তিনি একবার হজ করতে গিয়েছিলেন পর্দা শিখতে পাবো নামাজ শিখতে পাবো আমার ভাইরা হজের কাজ সম্পাদন করে হযরত আব্দুল্লাহ বিন মুবারক রাহমাতুল্লাহ আলাই তিনি বাড়ির দিকে রওনা দিলেন রওনা দেওয়ার সাথে তিনি দেখতে পেলেন রাস্তার এক পাশে একজন মেয়ে পড়ে আছে অপরিচিতা মহিলা পর্দার সাথে তিনি পড়ে আছেন হযরত আব্দুল্লাহ বিন মুবারক রাহমাতুল্লাহ আলাই ওই মেয়েটির কাছে গিয়া প্রথমে সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সালাম দেওয়ার পরে মহিলাটি ওয়ালাইকুমুস সালাম না বলে কোরআনে কারীমের সূরা ইয়াসিনের 58 নম্বর আয়াত পেশ করে সালামের রিপ্লাই করলেন সালামের জবাব দিলেন মেয়েটি বললেন সালামুন কাওলাম মির রাব্বির রাহিম সালামের জবাব কোরআন শরীফের একটি আয়াত দিয়ে দিলেন ওয়ালাইকুমুস সালাম বললেন না বরং সূরা ইয়াসিনের 58 নম্বর আয়াত পেশ করে মুহাদ্দিস সাহেবের সালামের জবাব দিলেন চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ পর্দার আড়াল থেকে সালামের জবাব দিলেন বিশ্ববরণ্য মুহাদ্দিস হযরত আব্দুল্লাহ বিন মুবারক 2 নম্বর প্রশ্ন করলেন মা আপনি এখানে কি করছেন মেয়েটি কোরআনে কারীমের সূরা আরাফের 186 নম্বর আয়াত পেশ করলেন وَمَنْ يُضْلِلِ اللَّهُ فَلَا هَادِيَ لَهُ এই আয়াত দিয়া মহিলাটি প্রমাণ করতে চাইলেন বোঝাতে চাইলেন মুহাদ্দিস সাহেব আপনি আমাকে প্রশ্ন করেছেন কেন আমি এখানে আসলাম মেয়েটি কোরআন শরীফের আয়াত দিয়ে বুঝিয়ে দিলেন আমি হজ করতে এসেছিলাম আমার কাফলার থেকে আমি দূরে ছিটকে পড়েছি পথ হারায় হয়ে গেছি এজন্য আমি একা কিনি পর্দা রক্ষা করার জন্য এখানে পড়ে আছি জোরে বলেন সুবহানাল্লাহ আমি এই জায়গার মধ্যে পড়ে আছি যেহেতু পর্দা রক্ষা করা ফরজ এই জন্য
আমি পথ হারা হয়ে গেলাম আমার কাফলা থেকে দূরে ছিটকে পড়লাম এজন্য আমি একাকিনী পর্দার সাথে এই জায়গার মধ্যে পড়ে আছি চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ এরপর মুহাদ্দিস সাহেব বলছেন মা আপনার বাড়ি কোথায় মেয়েটি কোরআনে কারীমের সূরা ইসরা এক নম্বর আয়াত পেশ করে জবাব দিলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা পড়েন সবাই বরকতের জন্য সুবহানাল্লাযী আসরা بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى من المسجد الحرام إلى المسجد الأقصى مسجد الحرام থেকে মসজিদ আকসা পর্যন্ত আল্লাহ পাক তার নবীকে ইসরা করিয়েছেন মিরাজ করিয়েছেন সেখান থেকে আরশ মুআলা পর্যন্ত এই আয়াত দিয়া মহিলাটি প্রমাণ করলেন আমি মক্কা শরীফের এই জায়গার মধ্যে পড়ে আছি কিন্তু আমার বাড়ি ইলাল মসজিদুল আকসা যেখানে মসজিদ আকসা রয়েছে সুদূর ফিলিস্তিন আমার বাড়ি চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ ফিলিস্তিন আমার বাড়ি আমার ভাইরা যেই ফিলিস্তিন আজ বর্তমানে আমেরিকার আন্তর্জাতিক সন্ত্রাসী এই ফিলিস্তিনের ভূখণ্ডে ইসরায়েলের রাজধানী করার জন্য জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী করার জন্য ষড়যন্ত্র করতেছে ঠিক কিনা জোরে বলুন একটু আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা আমার ভাইরা আজকে শ্রীলঙ্কা বলেন আজকে ফিলিস্তিন বলেন বসনিয়া আফগানিস্তান উজবেকিস্তান কাজাকিস্তান পাকিস্তান বিশেষ করে বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র মায়ানমারের মুসলমানের উপরে চরম নির্যাতন করা হচ্ছে ঠিক কিনা জোরে বলেন শুধু নির্যাতন নয় আল্লাহ রাব্বুল আলামিনের বাড়ি মসজিদের মধ্যে আগুন দিচ্ছে মাজার শরীফের মধ্যে আগুন দিচ্ছে কোরআন শরীফের মধ্যে আগুন দিচ্ছে হাদিস শরীফের মধ্যে আগুন দিচ্ছে ঠিক কিনা জোরে বলেন আজ মুসলমান নারী নারীদেরকে উলঙ্গ করে এই বৌদ্ধ খ্রিস্টানরা কাফিরি বেঈমানরা পালাক্রমে দর্শন করছে চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ আজ এই অবস্থার মধ্যে সারা পৃথিবীর মুসলমান 170 কোটি মুসলমান আজকে মুসলমানের হাতে অস্ত্রের অভাব নাই টাকা পয়সার অভাব নাই হেলিকপ্টার বিমানের অভাব নাই 1500 বছর আগে মুসলমান বদরের জিহাদে 313 জন সাহাবায়ে কেরাম 1000 কাফের পরে আমরা বিজয় লাভ করেছিলাম ঠিক কিনা জোরে বলেন আর একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা আজকে মুসলমানদেরকে মারে মুসলমানদের গালের মধ্যে পেশাব করে দেয় মুসলমানদের কোরআন শরীফকে বেজ্জত করা হচ্ছে তার কারণ হলো মুসলমানরা আজকে কোরআন এবং সুন্নাহ থেকে আল্লাহ পাক এবং রাসূল পাক থেকে আমরা অনেক দূরে ছিটকে পড়েছি ঠিক কিনা জোরে বলুন তার প্রমাণ এই মাত্রাই তার প্রমাণ আমার ভাইরা এখানে যদি মাহফিল না হয়ে একটা নাচ গানের আসর হতো মাগরিবের পর থেকে একেবারে ফজর পর্যন্ত আপনারা মানুষকে জায়গা দিয়ে কুল পাইতেন না ঠিক কিনা জোরে বলুন আর একটু জোরে বলেন কিন্তু এখানে মানুষের সংখ্যা খুব কম এই জন্য ভাইরা আমার আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে ভাইরা আমার সেই ফিলিস্তিন সারা পৃথিবীর মুসলমান যদি আজকে নাজাত পেতে চায় কোরআন সুন্নাহ ছাড়া নবীর আদর্শ ছাড়া বিকল্প কোনো রাস্তা একটু আওয়াজ দিবেন বিকল্প কোনো রাস্তা দেখেন এই কাহিনীটিকে শিক্ষা অর্জন করতে হবে মেয়েটি বলছেন আমার বাড়ি ফিলিস্তিন ডাইরেক্ট বলেন নাই কোরআন শরীফের আয়াত দিয়ে বলেছেন জোরে বলেন সুবহানাল্লাহ মুহাদ্দিস সাহেব এমনি স্বাভাবিক কথা বলে আর মেয়েটি কোরআন শরীফ থেকে বারবার উত্তর দিচ্ছে এবার মুহাদ্দিস আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত মুহাদ্দিস
বিশ্ববরণ্য মহাদ্দিস আরেকটা প্রশ্ন করলেন, মা আপনি এই জায়গার মধ্যে কয় দিন মুসিবতগ্রস্ত হয়ে আছেন, কয় দিন পড়ে আছেন? মেয়েটি কোরআনে কারিমের সূরায়ে মরিয়মের 79 নম্বর আয়াত পেশ করে জবাব দিলেন, সালাসা লায়ালিন সাবিয়া। মুহাদ্দিস সাহেব স্বাভাবিক প্রশ্ন করলেন, এখানে কয় দিন? মেয়েটি কোরআনে কারিমের একটি আয়াত পড়ে জবাব দিলেন, এই জায়গার মধ্যে আমি 3 দিন অতিবাহিত করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ, 3 দিন অতিবাহিত করলাম। মুহাদ্দিস সাহেব বলছেন, মা এই জায়গার মধ্যে আপনি 3 দিন পর্যন্ত মুসিবতগ্রস্ত হয়ে আছেন, এখানে তো কোনো ঘর বাড়ি নাই, মানুষজন নাই, বিল্ডিং নাই, দালান নাই, বড় বড় হোটেল নাই, পানির কোনো বন্দোবস্ত নাই, এই জায়গার মধ্যে আপনি পড়ে আছেন, তো খানা পিনা কোথেকে খেয়েছেন? খানা পিনা তো খেতে হবে, ঠিক কি না? মেয়েটি কোরআনে কারিমের সূরার 79 নম্বর আয়াত পেশ করে জবাব দিলেন, হুয়া ইউতিমুনি ওয়া ইয়াসকিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন যিনি সারা দুনিয়াকে লালন পালন করেন, যিনি সমস্ত পশুদেরকে খাদ্য দেন, সমস্ত মানব জগৎকে, সমস্ত জিন জগৎকে, 18,000 মহলুকাতকে যিনি রিজিক দেন, সে আল্লাহ পাক আমি একজন মহিলাকে, বিপদগ্রস্তা মহিলাকে খাদ্য এবং পানীয়ের ব্যবস্থা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রিজিকের মালিক কে? একটু আওয়াজ দিয়ে বলেন কে? আল্লাহ পাক বলছেন শুধু মানুষ নয়, এই দুনিয়ার বিচরণশীল যত প্রাণী আছে সমস্ত বিচরণশীল প্রাণীদেরকেও আমি খাদ্য দিই। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিযকুহা। এই পৃথিবীর যত বিচরণশীল প্রাণী আছে সমস্ত পশুদের খেয়ে আমি আল্লাহ পাক খাদ্যের ব্যবস্থা গ্রহণ করে থাকি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, মুহাদ্দিস সাহেব এরপর প্রশ্ন করলেন, মা আপনি নামাজ কিভাবে পড়েছেন? খাদ্য আল্লাহ খাওয়াইছেন, পানি আল্লাহ পাক পানীয়ের ব্যবস্থা করেছেন, কিন্তু এই জায়গার মধ্যে কোনো পানি নাই, নামাজ পড়ার জন্য তো পানির প্রয়োজন, আপনি নামাজ কেমনে পড়েছেন? স্বাভাবিক প্রশ্ন করেছে। মেয়েটি কোরআনে কারিমের সূরায়ে নিসা 43 নম্বর আয়াত পেশ করে জবাব দিলেন, কোরআন শরীফের আয়াত দিয়া, ফাইন লাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। মেয়েটি কোরআন শরীফের এই আয়াত দিয়ে বুঝাই দিলেন, মুহাদ্দিস সাহেব পানি যদি বা পাওয়া না যায়, আল্লাহ পাক নিজে কোরআন শরীফ বলে দিয়েছেন পানি যদি পাওয়া না যায় তায়াম্মুম করে নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন আল্লাহ পাক। মেয়েটি বুঝাই দিলেন এই জায়গার মধ্যে যদিও বা পানির কোনো বন্দোবস্ত নাই, আমি তায়াম্মুম করে নামাজ আদায় করেছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সেই নামাজ আমাদের পড়ার দরকার আছে না নাই? নামাজ পড়তে চাই কি না? একটু আওয়াজ দিয়ে বলেন চাই কি না? এই নামাজ হচ্ছে এই জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ ইবাদত। আল্লাহ পাক যখনই কোরআন শরীফে ইবাদতের কথা শুরু করেছেন, যখনই আল্লাহ পাক আমলের কথা শুরু করলেন, যাকাত দিয়ে আমলের কথা শুরু করেন নাই, হজ দিয়ে আমলের কথা শুরু করেন নাই, সর্বপ্রথম আল্লাহ পাক নামাজ দিয়ে ইবাদতের কথা শুরু করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইয়ুকিমুনাস সালাত। সালাত মানে কি? সবাই বলেন সালাত মানে কি? নামাজ। আল্লাহ পাক যখন ইবাদতের কথা শুরু করলেন, মহান কুদরতের মালিক আল্লাহ পাক ইবাদত শুরু করলেন নামাজ দিয়ে। এত বড় গুরুত্বপূর্ণ ইবাদত জমিনের উপরে, একেবারে এক নম্বর ইবাদত,
কোরআন শরীফ আল্লাহ পাক এক নম্বর বলেছেন ইমানের পরে নামাজ হাদিস শরীফে হায়াতুন নবী কামলি ওয়ালা নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ দিয়ে ইবাদতের কথা শুরু করেছেন বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন ইসলামের জন্য পাঁচটি ভিত্তি আছে পাঁচটি ভিত্তির উপর ইসলাম প্রতিষ্ঠিত তন্মধ্যে শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আবুদুহু ওয়া রাসূলু ওয়া ইকামিস সালাত এক নম্বর নামাজের কথা বলেছেন জোরে বলেন সুবহানাল্লাহ আর কিয়ামত যখন হবে সর্বপ্রথম আল্লাহ পাক নামাজ দিয়ে শুরু করবেন জোরে বলেন সুবহানাল্লাহ আর একটু আস্তে করে বলেন সুবহানাল্লাহ সর্বপ্রথম হিসাব শুরু হবে নামাজ দিয়া আমার ভাইয়েরা যখন কিয়ামত হয়ে যাবে যখন কিছু থাকবে না যখন আসমান থাকবে না জমিন থাকবে না যখন চন্দ্র থাকবে না সূর্য থাকবে না যখন চট্টগ্রাম থাকবে না বোয়ালখালী থাকবে না নতুন ব্রিজ থাকবে না কর্ণফুলি ব্রিজ থাকবে না এই খালুরঘাট ব্রিজ থাকবে না বঙ্গোপসাগর থাকবে না আটলান্টিক মহাসাগর থাকবে না খতিব সাহেব মুয়াজ্জিন সাহেব থাকবে না কিছুই থাকবে না আল্লাহ পাক বলেছেন কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন সব কিছু তছনছ হয়ে যাবে কিয়ামত যখন হয়ে যাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আউয়ালুমা ইউহাসাবু বিহিল আবুদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত এক নম্বর হিসাব শুরু হবে নামাজ দিয়া চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ এই জন্য মুহাদ্দিস সাহেব যখন প্রশ্ন করলেন মা এখানে তো কোনো পানির ব্যবস্থা নাই এখানে পুকুর নাই এখানে ঘাট নাই বিল্ডিং নাই এখন আপনি এই অবস্থার মধ্যে তিন দিন পড়ে আছেন এখন নামাজ কিভাবে পড়েন মেয়েটি বলছেন সেই মশালা আমার আগে থেকে জানা আছে মুহাদ্দিস সাহেব পানি যদিও বা না থাকে মহান আল্লাহ পাক বলছেন তায়াম্মুম করে নামাজ করার হুকুম দিয়েছেন আল্লাহ পাক চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ আর একটু জোরে বলেন মুহাদ্দিস সাহেব যত প্রশ্ন করতেছেন সব প্রশ্নের উত্তর এই মহিলাটি অপরিচিতা মহিলা সব কোরআন শরীফের আয়াত দিয়ে দিয়ে দিচ্ছেন চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ এরপর মুহাদ্দিস সাহেব বিশ্ববরণ মুহাদ্দিস হযরত আব্দুল্লাহ বিন মুবারক বলছেন মা আপনি তিন দিন পর্যন্ত এই জায়গার মধ্যে এসেছেন আপনি হজ করার জন্য এসেছিলেন মুসিবতের মধ্যে আছেন তো আমার কাছে খাবার আছে আমার কাছে খাদ্য আছে আপনি কি একটু খেতে পারবেন মেয়েটি কোরআনে কেরিমের সূরা বাকরা 87 নম্বর আয়াত পেশ করে বললেন সুম্মা আতিমুস-সিয়ামা ইলাল লাইল মেয়েটি কোরআনে কেরিমের আয়াত দিয়ে প্রমাণ করতে চাইলেন মুহাদ্দিস সাহেব আমি রোজা রেখেছি সুতরাং রাত না হওয়া পর্যন্ত আমি কিছুই খেতে পারবো না জোরে বলেন সুবহানাল্লাহ কোরআন শরীফের আয়াত দিয়ে তিনি বললেন যে আমি রোজা রেখেছি সুতরাং মাগরিব না হওয়া পর্যন্ত মুয়াজ্জিন মাগরিবের আজান যতক্ষণ না দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত আমি কিছু খেতে পারবো না কি আর সহ্য একজন অপরিচিতা মহিলা বিশ্ববর্ণ মুহাদ্দিস সাহেব স্বাভাবিক কথা বলছেন আমার সাথে আমরা যেমন কথা বলি স্বাভাবিকভাবে অনুরূপভাবে মুহাদ্দিস সাহেব স্বাভাবিক কথা বলতেছেন আর একজন মেয়ে কোরআন শরীফের আয়াত দিয়ে দিয়ে তার উত্তর দিচ্ছেন বড় আশ্চর্য এরপর মুহাদ্দিস সাহেব বলছেন মা এটা তো রমজান মাস নয় আপনি কিসের রোজা রেখেছেন মেয়েটি কোরআনে কেরিমের সূরা বাকরা 158 নম্বর আয়াত পেশ করে জবাব দিলেন ওয়ামান তাতাওয়া খায়রান ফাইনাল্লাহা শাকিরুন আলীম এই আয়াত দিয়ে প্রমাণ করতে চাইলেন আমি নফল রোজা রেখেছি চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ আমি নফল রোজা রেখেছি এরপর মুহাদ্দিস সাহেব বললেন মা সফরি হালতে যেহেতু আপনি মুসাফির সফরি হালতে ফরজ রোজা ভাঙ্গা জায়েজ মুসিবতগ্রস্ত হলে নফল রোজাও ভাঙ্গা জায়েজ আছে তো আপনি রোজা ভাঙ্গা দেন
আপনি মুসিবতের মধ্যে আছেন, রোজাটা আপনি ভাঙতে পারবেন, জায়েজ আছে। মেয়েটি কোরআনে কারিমের সূরা বাকরা 187 নম্বর আয়াত পেশ করে বললেন, ওয়া আনতা সুমু খায়রুল লাকুম ইন কুনতুম তাআলামুন। মুয়াদ্দিন সাহেব, সফরি হালতে রোজা ভাঙা জায়েজ, সেই মশালা আমারও মুখস্থ আছে, কিন্তু রোজা ভাঙার চাইতে রোজা রাখা উত্তম। আর যেটা উত্তম, সেই উত্তম কাজটা আমি নবীর শ্রেষ্ঠ উম্মত, আমি সেটাই অ্যাপ্লাই করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। রোজা ভাঙা জায়েজ, সেই মশালা আমারও মুখস্থ আছে, কিন্তু ভাঙার চাইতে রোজা রাখা এটি অনেক উত্তম। সুতরাং আমি রোজা ভাঙব না, রোজা রাখবো, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই সব কিছু বলতেছেন কিন্তু পর্দার আড়াল থেকে, হেজাবের আড়াল থেকে মুসিবতগ্রস্ত হলেন, এরপরও পর্দা ছাড়লেন না। মুহাদ্দিস সাহেব আরেকটা প্রশ্ন করলেন, মা এতক্ষণ পর্যন্ত আমি কথা বলেছি স্বাভাবিকভাবে, আর আপনি জবাব দিলেন অস্বাভাবিকভাবে, সব কোরআন শরীফের আয়াত পড়ে পড়ে আপনি উত্তর দিচ্ছেন, আপনি কি আমাকে এলমের বাহাদুরি দেখাচ্ছেন? আপনি কেন কোরআন শরীফের আয়াত দিয়ে দিয়ে কথা বলছেন, অস্বাভাবিকভাবে কথা বলছেন জানতে চাই। মেয়েটি কোরআনে কারিমের মুহাদ্দিস সাহেব যখন প্রশ্ন করলেন, মা আপনি স্বাভাবিক কথা বলেন না কেন? মেয়েটি কোরআনে কারিমের সূরা কফ 18 নম্বর আয়াত পেশ করে জবাব দিলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। এই আয়াত পড়ে মেয়েটি জানাতে চাইলেন, বুঝাতে চাইলেন, মুহাদ্দিস সাহেব স্বাভাবিক কথা বললে সেখানে স্লিপ অফ টাং হতে পারে, ভুল হতে পারে, আর মিস্টেক হতে পারে, ভুলের মধ্যে গুনাহ হতে পারে। আমি নবীর শ্রেষ্ঠ উম্মত, আল্লাহ পাকের বান্দিনী, আমি কেন গুনাহ করতে যাব? এই জন্য স্বাভাবিক কোনো কথা বলি না, বরং যা বলি কোরআন শরীফের আয়াত দিয়ে দিয়ে বলি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কোরআন শরীফের আয়াত দিয়ে বললে গুনাহ তো হবেই না, বরং প্রত্যেক অক্ষরে অক্ষরে মিনিমাম মহান আল্লাহ পাক 10-10 করে আমল নামায় নেকি লিখি দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন তখনকার যুগের মেয়েরা পর্দানসীন ছিলেন এবং কোরআন সুন্নার কিভাবে ছোটছা করতেন, এই জন্য নেপোলিয়ন বলেছিলেন, গিভ মি আ গুড মাদার আই উইল গিভ ইউ আ গুড নেশন। আমাকে একটা শিক্ষিত মা দাও, পর্দানসীন মা দাও, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি উপহার দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। মা যদি ভালো হয় সন্তানও ভালো হয়। কাঁঠাল গাছে কাঁঠাল ধরে, লিচু গাছে লিচু ধরে, কাঁঠাল গাছে কোনোদিন লিচু ধরে না। মা যদি নামাজি হয়, মা যদি পর্দানসীন হয়, মা যদি আহলে সুন্নাত ওয়াল জামাতকে মহব্বত করে, মা যদি আমার হায়াতুন নবীকে মানে, মিলাদ কিয়াম সালাতু সালাম মানে, মা যদি সুন্নি হয় সন্তানও সুন্নি হবে, মা যদি মিলাদ নবীর পক্ষে কথা বলে সন্তানও দুনিয়াতে আসার পরে মিলাদ নবীর পক্ষে স্লোগান দিবে, ঠিক কিনা? জোরে বলে আর একটু জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এরপর মুহাদ্দিস সাহেব বলছেন, মা আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই, আপনার বংশ পরিচয় একটু জানান প্লিজ, আপনি কোন বংশের মহিলা? বারবার কোরআন শরীফের আয়াত দিয়া পর্দার আড়ালতে কথা বলছেন, সব কোরআন শরীফের আয়াত দিয়া। মেয়েটি কোরআনে কারিমের সূরা ইসরা পেশ করলেন 36 নম্বর আয়াত। মুহাদ্দিস সাহেব প্রশ্ন করলেন, আপনার বংশ পরিচয় কি? মেয়েটি বললেন, এটা তো এক ধরনের রিপ্রিজিং হয়ে গেল, আমি অপরিচিতা মহিলা, আমার বংশ পরিচয় দিয়ে আপনি কি করবেন? গুসা হলেন, রাগ করলেন। এরপরে কোরআন শরীফের সূরা ইসরা 36 নম্বর আয়াত পেশ করে বললেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন ইন্নাস সামআ ওয়াল বসরা ওয়াল ফুয়াদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
चित्कार दिए बोलें सुभान अल्लाह। अर्थात ये आयात दिए बुझाते चाहलें अपनी पर पुरुष और आमी पर महिला, আমার বংশ পরিচয় সম্পর্কে জানার কোনো অধিকার আপনার নাই, ইন্টারফায়ার করবেন না, এটা এক ধরনের প্রিডিং, সুতরাং আপনি আমার সাথে এই ধরনের কথা বলবেন না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, স্বাভাবিক বলেন নাই, তাও কোরআন শরীফের আয়াত দিয়ে বললেন। মুহাদ্দিস সাহেব বলছেন, মা আপনি বোধহয় রাগ করেছেন, আমাকে ক্ষমা করে দেন। স্বাভাবিকভাবে বলছো, স্বাভাবিকভাবে বলছেন আমাকে মাফ করে দেন। মেয়েটি কোরআনে কারিমের সূরা ইউসুফ 92 নম্বর আয়াত পেশ করে মাফ করে দিলেন। মেয়েটি কোরআনের আয়াত পড়লেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউমা ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন। এই আয়াত পড়ে মেয়েটি মুহাদ্দিস সাহেবের অপরাধ মাফ করে দিলেন। এরপরে মেয়েটি মেয়েটিকে মুহাদ্দিস সাহেব বলছেন, মা আমার কাছে একটা বাহন আছে, আপনার বাড়ি ফিলিস্তিন, অনেক দূরে মক্কা শরীফ আপনি মুসিবতগ্রস্ত হয়ে বললেন, আমার কাছে উট আছে, এই উট দিয়া বাহন দিয়া কষ্ট করে পরিশ্রম করে আমি আপনার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রস্তাব করলেন, আমি আপনাকে বাড়ি পর্যন্ত পৌঁছায় দিতে চাই। মেয়েটি কোরআনে কারিমের সূরা বকরা 197 নম্বর আয়াত পেশ করে গ্রিন সিগন্যাল দিলেন, রাজি হয়ে গেলেন। মেয়েটি কোরআন শরীফের আয়াত পড়ে বললেন, ওয়ামা তাফআলু মিন খাইরিন ইয়ালামুহুল্লাহ। আল্লাহর কোন বান্দা বান্দি যদি ভালো আমল করে, সে ভালো আমলের প্রতিদান মহান আল্লাহ রব্বুল আলামিন দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বালক যদি কোনো কাজ করে, সেই কাজের প্রতিদান দিবেন কে? একটু জোরে বলেন কে? এই আয়াত দিয়ে প্রমাণ করতে চাইলেন যে মুহাদ্দিস সাহেব আপনি আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে চাচ্ছেন, আমি মুসিবতগ্রস্ত মেয়ে, আপনার উট দিয়া আমি রাজি আছি, ঠিক আছে আপনি আমার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিতে পারেন। স্বাভাবিকভাবে বলেন নাই, পর্দার আড়াল থেকে কোরআন শরীফের আয়াত পড়ে তিনি উত্তর দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে মুহাদ্দিস সাহেব দাঁড়িয়ে আছেন, মেয়েটি আস্তে আস্তে করে ওই উটের দিকে হেঁটে যাচ্ছে, উটের সামনের দিকে যাচ্ছেন উঠে ওঠার জন্য। মেয়েটি মাথা নিচু করে, মুহাদ্দিস সাহেব মাথা নিচু করে মেয়েটির দিকে একটু থাকাতে চাইলেন। মেয়েটি কোন দেশীয়, এটা ইরানের মহিলা না ইরাকের মহিলা না কোন বংশের মহিলা, এত বিদেশী মহিলা, শিক্ষিত কোয়ালিফাইড পারসন, এত শিক্ষিত মহিলা, এই মহিলার পরিচয়টা পাই কি না তিনি চেষ্টা করলেন, মাথাটা একটু নিচু করলেন। মেয়েটি রাগ করে গুসা করে কোরআনে কারিমের একটি আয়াত পেশ করলেন। মেয়েটি কোরআনে কারিমের সূরা নূর 30 নম্বর আয়াত পেশ করে বললেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। এই আয়াত দিয়া মেয়েটি বললেন, মুহাদ্দিস সাহেব আপনি পরপুরুষ, আমার দিকে থাকানো কাশ্মীর কালো জায়েজ নয়, পর মহিলার দিকে থাকানো আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি আমার দিকে থাকাবেন না, এটা সম্পূর্ণ নাজায়েজ, কোরআন শরীফের আয়াত দিয়ে কথা বলতে চাইলেন। এরপরে মহিলাটি উঠের মধ্যে উঠতে গিয়া নিজের পরনের কাপড়টা সামান্য ছিঁড়ে গেছে, সামান্য ছিঁড়ে গেছে। মেয়েটি কোরআনে কারিমের সূরায়ে সূরা 30 নম্বর আয়াত পেশ করে আফসোস করলেন, মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। এই আয়াত পড়ে মেয়েটি ঘোষণা করলেন, যত মুসিবত এই দুনিয়াতে হয় না কেন, সব মুসিবত বান্দার নিজের আমলের কারণে হয়, নিজের হাতের কামাই করা, পাপ করে বলে, নামাজ পড়ে না বলে, মজাহাবের বিরুদ্ধে ফতোয়া দেয় বলে,
নবীর বিরুদ্ধে ফতোয়া মারে বলে মিলাদুন্নবীর বিরুদ্ধে ফতোয়া মারে বলে আল্লাহ পাক আকাশ থেকে রাশি রাশি গজব নাজিল করে থাকেন এটা আল্লাহ পাক রাসূল পাকের অপরাধ নয় এটা অপরাধ বান্দার অপরাধ বান্দা যত পাপ করে এই পাপের কারণে আল্লাহ পাক আকাশ থেকে গজব মুসিবত নাজিল করে থাকেন আমি যেহেতু উঠতে গিয়ে একটু তাড়াহুড়া করলাম মেয়েটি বুঝাতে চাইলেন এই জন্য আমার কাপড় সামান্য ছিঁড়ে গেছে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম মক্কাওয়ালা মদিনাওয়ালা বলেন মক্কাওয়ালা আরেকটু জোরে মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও মনে বড় আশা ছিল যাব মদিনা মনে বড় আপনারা মদিনা শরীফ যেতে চান কারা কারা চান দুই হাত উঁচু করে দেখান আমিন বলুন আমিন আর একটু জোরে বলুন আমিন এই জন্য যারা মদিনা শরীফ যেতে চান এই আওয়াজ দিয়ে কিন্তু মদিনা শরীফ যাওয়া সম্ভব নয় ওই কালুরগারে ব্রিজ পর্যন্ত যেতে পারবেন না এই জন্য একটু মহব্বত দিয়া কিছুক্ষণ পর মাহফিল ইখতিতাম হয়ে যাবে আকরি মোনাজাত হবে আর আমার মনটা দারুণ খারাপ যেহেতু আমি আসার পথে আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে পিছনের চাক্কা দুইটা কারের চাক্কা দুইটা একেবারে পড়ে গেছে ছিটকে পড়ছে দূরে ছিটকে পড়ছে আল্লাহ পাক অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট থেকে আমরা দুইজন আমার ছোট ভাই জাহাঙ্গীর উনি সামনে ছিলেন আমি পিছনে ছিলাম গাড়িটা এমনভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে পিছনের চাক্কা দুইটা ছিটকে পড়েছে দেওয়ালের সাথে গাড়িটা মেরে দিতে চাইছিল স্টার্টটা হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছিল অটোমেটিক আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করেছেন সকলে বলেন আমিন আর একটু জোরে বলেন আমিন ওই যে বক্তিয়ার হুজুরের কথা মনে রাখবেন আহা আল্লাহ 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 চট্টগ্রাম জামি আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসার শ্রেষ্ঠ একজন মুফাসসির দ্বিতীয় ফারুকি আজকে প্রায় দেড় মাস হয়ে গেছে না প্রায় দেড় মাস হয়ে গেছে বিছানার মধ্যে পড়ে আছে আজকে দেখলাম উনি নিজে নিজে আল্লাহ পাক এতই সুস্থ করলেন যে নিজে নিজে উনি দাড়ি আসড়াচ্ছেন নিজে নিজে চিরুনি দিয়া একটা সুন্নত আদায় করতে লাগলেন জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ পাক বক্তিয়ার হুজুরের হায়াতের মধ্যে কোটি গুণ বরকত দান করুক সকল গুণ আমিন আর একটু জোরে বলেন তিন বছর আগে আমরা একজন ফারুকি হারালাম একজন ফারুক আহা বাতিল ফেরকারা শহীদ আল্লাহ মানুর ইসলাম ফারুকি রহমতুল্লাহকে হত্যা করেছে ঠিক কিনা জোরে বলেন এই বাতিল ফেরকা মনে করেছিল শহীদ ফারুকিকে হত্যা করতে পারলে বাংলাদেশে কেউ মিরাত কেয়ামের পক্ষে কথা বলবে না এরকম মনে করেছিল আপনারা বলেন শহীদ ফারুকিকে হত্যা করার পরে বাংলাদেশের প্রত্যেক গ্রামে গ্রামে প্রত্যেক মহল্লায় মহল্লায় মহান আল্লাহ পাক লক্ষ লক্ষ ফারুকি সৃষ্টি করে দিয়েছেন জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ ঠিক কিনা ভাইরা আমার আর একটু জোরে বলেন ঠিক কিনা বাতিল ফেরকার কোরআন সুন্না দিয়ে পারে নাই শহীদ আল্লাহ মানুর ইসলাম ফারুকি চ্যানেল আই বিভিন্ন চ্যানেলের মধ্যে তিনি মিলাদ কেয়াম সালাতু সালাম জশ্নে জুলুস সেইদ মিলাদ উন্নবী থেকে শুরু করে তিনি যখন কোরআন হাদিস দিয়ে প্রমাণ করলেন বাতিল ফেরকারা মোকাবেলা করতে না পেরে শহীদ আল্লামা নূর ইসলাম ফারুকিকে হত্যা করেছে ঠিক কিনা জোরে বলেন আর একটু জোরে বলেন ঠিক কিনা আমরা বাংলাদেশ সরকার
বর্তমান সরকারের কাছে শহীদ আল্লামা নূর ইসলাম ফারুকীর হত্যাকাণ্ড বিশেষ করে আবুল হোসেন আকলের হত্যাকাণ্ড বিশেষ করে চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নি আলে মাদ্রাসার ছাত্র শহীদ সাইফুল ইসলাম শহীদ হালিম লিয়াকত থেকে শুরু করে এই বাংলার জমিনে যত সুন্নি ভাই শাহাদত হয়েছে প্রত্যেক হত্যাকাণ্ডের আমরা বিচার দাবি করছি, ঠিক কিনা জোরে বলো, আর একটু জোরে বলেন ঠিক কিনা, এটা আমরা দাবি করলাম। এই জন্য ভাইয়েরা আমার সমস্ত সুন্নি আলেমের জন্য দোয়া করবেন, তারা যাতে হেফাজত নিরাপত্তার সাথে বাড়ি পৌঁছতে পারে। সকলে বলেন আমিন, আর একটু জোরে বলেন না ভাই, আপনাদের সকলের কাছে আমি দোয়া চাই। মন্ত্র বড় আসার পর থেকে এটা খুব টেনশন করছিলাম যে কিরকম অ্যাক্সিডেন্ট, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। সাক্কা দুইটা সরে গেছে, ফুল স্পিডে গাড়ি চলতেছে আর সাক্কা দুইটা ছিটকে দূরে ছিটকে পড়েছে, সামনে উনি ছিলাম পিছনে ছিলাম, আবার মানুষ জড়ো হয়ে গেছে। ওই রাতচার ফুলের আগে চট্টগ্রাম রাতচার ফুল একটা আছে না নতুন ব্রিজের পরে, না রাতচার ফুল একটু আগে ফুল করে পাশাপাশি গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে। আপনাদের সকলের কাছে এই জন্য দোয়া চাই, সকলে বলেন আমি, আর একটু জোরে বলুন। এই জন্য বলুন মা কাওয়ালা মদিনাওয়ালা, বলেন মা খাওয়ালা আমায় তুমি দেখা দাও, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা, সনাতনিয়া এরপরে মহিলাটি মহাদ্দিস সাহেবের উঠের মধ্যে উঠলেন, আমার সুন্নি ভাইয়েরা বাহনের মধ্যে উঠার পরে একটি দোয়া পড়তে হয় বরকতের জন্য, সবাই পড়েন। যে দোয়াটি পড়লে গাড়ি অ্যাক্সিডেন্ট হয় না, অ্যাক্সিডেন্ট হলো আল্লাহ পাক বান্দাদেরকে হেফাজত করেন। জাহাজ অ্যাক্সিডেন্ট হতে পারে, বিমান অ্যাক্সিডেন্ট হতে পারে, গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে, দোয়া দরুদ যখন পড়বেন, দরুদ শরীফ যখন পড়বেন, দোয়ায়ে মাসুরা যখন পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। উটের মধ্যে উঠার পরে বাহনের দোয়াটি তিনি তেলাওয়াত করলেন, সূরা যুখরুফ 14 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়ামা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আরেকবার পড়েন সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়ামা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। বাহনে ওঠার পর যে দোয়াটি তেলাওয়াত করা হয় দোয়ায়ে মাসুরা, সেই দোয়াটি মহিলাটি পড়লেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন মুহাদ্দিস সাহেব খুব তাড়াতাড়ি উঠ চালাচ্ছেন, খুব দ্রুত গতি, মেয়েটি একটু ভয় পেয়ে গেলেন, তাড়াতাড়ি উঠ চলতেছে। কোরআনে কারিমের আয়াত একটি আয়াত পড়ে নিষেধ করলেন, ডাইরেক্ট কথা বলেন নাই, মুহাদ্দিস সাহেব উটের গতি স্লো করেন, ডাইরেক্ট বলেন নাই। কোরআনে কারিমের সূরা লোকমানের 19 নম্বর আয়াত পেশ করে বললেন ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিক, মুহাদ্দিস সাহেব উটের গতিকে একটু কমাও, এত তাড়াতাড়ি উচ্ছালাবেন না। এই কথাটি কোরআনে কারিমের আয়াত দিয়ে বুঝাইয়া দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন শরীফের আয়াত পড়ে কিছুক্ষণ যখন হাঁটলেন গেলেন উটনিয়া, মুহাদ্দিস সাহেব মেয়েটিকে ফিলিস্তিন পর্যন্ত পৌঁছাইয়া দিবেন। কিছুক্ষণ যাওয়ার পরে মুহাদ্দিস সাহেব বলছেন আপনার কি কোনো স্বামী আছে মেয়ে, আপনার কি স্বামী আছে? মুহাদ্দিস সাহেব এই প্রশ্ন করার পরে মেয়েটি আবার রাগ করলেন, আমার স্বামী আছে কিনা এটা আরেক ধরনের ইফ্রিজিং হবে,
এটা তো এই প্রশ্নটি করার ইন্টারফায়ার করার তাদাখুল করার অনধিকার চর্চা করার আপনার কোনো অধিকার নাই জোরে বলেন সুবহানাল্লাহ তাও কিন্তু কোরআন সূরা আয়াত দিয়ে বললেন মেয়েটি সূরা মায়েদা 101 নম্বর আয়াত তিনি তেলাওয়াত করলেন লা তাসআলু আন আশিয়া ইন তুবদালাকুম তাসুকুম এই আয়াত পড়ে বুঝাইয়া দিলেন এরকম কোন প্রশ্ন করবেন না যে প্রশ্ন করিবার অধিকার আপনার কাছে নাই জোরে বলেন সুবহানাল্লাহ এরপর মুহাদ্দিস সাহেব মনে মনে চিন্তা করলেন মেয়েটি অতক্ষণ পর্যন্ত সব কোরআন শরীফের আয়াত দিয়ে দিয়ে উত্তর দেয় এবার তাকে আটকাতে পারে কিনা তাকে যে কোনো একটা কৌশলে প্রশ্ন করলেন মা বলুন তো দেখি আপনার ছেলেমেয়ে আছে নাকি আপনার ছেলেমেয়ে আছে কারণ কোরআন শরীফের ভিতরে তো বল্টু নালটু সালটু অক্সিজেন বেগুন মারামারি খাতুন এরকম কোন নাম কোরআন শরীফে নাই মুহাদ্দিস সাহেব প্রশ্ন করলেন বলেন তাহলে আপনার ছেলেদের নাম কি এই কথাটি যখন প্রশ্ন করলেন মেয়েটি কোরআন করিমের সূরায়ে প্রথম প্রশ্ন করলেন আপনার কি ছেলেমেয়ে আছে মেয়েটি কোরআন করিমের সূরায়ে কাহাফ 46 নম্বর আয়াত পেশ করলেন আল মালু আল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ছেলেমেয়ে সন্তান এবং টাকা পয়সা দুনিয়ার সৌন্দর্য আল্লাহ পাকের নিয়ামত সে দুনিয়ার সৌন্দর্য এবং আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত থেকে আল্লাহ পাক আমাকে মাহরুম করেন নাই বঞ্চিত করেন নাই জোরে বলেন সুবহানাল্লাহ অর্থাৎ আমার ছেলেমেয়ে আছে এবার মুহাদ্দিস সাহেব বলছেন আপনার ছেলেমেয়ের নাম কি জোরে বলেন সুবহানাল্লাহ আর একটু আস্তে করে বলেন সুবহানাল্লাহ কোরআন শরীফ থেকে উত্তর দিতে হবে এতক্ষণ ডাইরেক্ট কোরআন দিয়ে উত্তর দিচ্ছে ছেলেমেয়ের নাম বলুন মেয়েটি কোরআনে কারিমের সূরা নিসাব 125 নম্বর আয়াত সূরা নিসাব 164 নম্বর আয়াত সূরা মরিয়ম 12 নম্বর আয়াত তিনটা আয়াতের টুকরা পেশ করলেন মেয়েটি বললেন ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা وَكَلَّمَ اللَّهُ مُوسَى تَكْلِيمًا يَا يَحْيَى خُذِ الْكِتَابَ بِقُوَّةٍ তিনটা আয়াতের টুকরা পেশ করলেন এই তিনটা আয়াত পড়ে মেয়েটি প্রমাণ করে ছাড়লেন মুহাদ্দিস সাহেব আমার তিন ছেলে প্রথম ছেলের নাম বড় ছেলের নাম ইব্রাহিম মেজে ছেলের নাম মুসা আর ছোট্ট ছেলের নাম ইয়াহিয়া জোরে বলেন সুবহানাল্লাহ এই কঠিন প্রশ্নের উত্তর কিন্তু কোরআন শরীফের আয়াত দিয়ে দিয়ে দিলেন জোরে বলেন সুবহানাল্লাহ আজ মেয়েরা বর্তমান যুগের মেয়েরা কোথায় কোরআন শরীফ কোথায় আমরা সেই যে বিয়ের পরের দিন থেকে শুরু করে স্টার জলসা সিনেমা এগুলো নিয়ে পড়ো তাকে পর্দার কোনো বালাই নাই নিউ মার্কেটের মুড়ে মুড়ে রিয়াজউদ্দিন বাজারের মুড়ে মুড়ে দেখা যায় ঈদের দিন ঈদের আগের দিন বা রোজা বিশটার পরে মাশাআল্লাহ কাহাকে বলে বেপর্দা ঠিক কিনা জোরে বলেন আর একটু জোরে বলেন ঠিক কিনা এই জন্য আজকে ছেলেরাও তো সেরকম হচ্ছে আমার ভাইয়েরা এরপরে এই মুহাদ্দিস সাহেব ছেলেদেরকে ডাক দিলেন ও ইব্রাহিম ও মুসা ও ইয়াহিয়া ফিলিস্তিন পর্যন্ত পৌঁছার পরে তাদেরকে ডাক দেওয়ার পরে তারা তিনজন হাজির হলেন তারা যখন মাকে তিন দিন পর নিকুশ হওয়ার পরে মাকে যখন পেলেন সন্তানরা দারুণ খুশি হয়ে গেল জোরে বলেন সুবহানাল্লাহ এরপরে সন্তানদেরকে মেয়েটি সূরা কাহাফের 19 নম্বর আয়াত পেশ করে খাদ্যের জন্য মার্কেটের মধ্যে পাঠায়া দিলেন এই মুহাদ্দিস সাহেব আমার জন্য অনেক কষ্ট করেছে পরিশ্রম করেছে সুদূর মক্কা থেকে ফিলিস্তিন পর্যন্ত পৌঁছাইয়া দিয়েছে তার জন্য কিছু খাদ্য আনো ডাইরেক্ট বলেন নাই কোরআন শরীফের আয়াত দিয়ে বলেছেন জোরে বলেন সুবহানাল্লাহ মেয়েটি কোরআন কারিমের সূরা কাহাফ 19 নম্বর আয়াত পেশ করে বললেন ফাবাসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাদিহি ইলাল মাদিনা ফলিয়ানদুর আইয়ুহা আযকা তুআমা ও আমার ছেলেরা ও ইব্রাহিম ও মুসা ও ইয়াহিয়া
এই মুহাদ্দিস সাহেব আমার জন্য দারুণ কষ্ট করেছে পরিশ্রম করেছে মার্কেটে যাও সুস্বাদু সুস্বাদু মজার মজার খাদ্য কিনে নিয়ে আসো জোরে বলেন সুবহানাল্লাহ কোরআন শরীফের আয়াত পড়েই তাদেরকে পাঠিয়ে দিলেন তারা মজার মজার বিভিন্ন রকমের খাদ্য আনলেন এরপর মেয়েটি সূরা হাক্কা চব্বিশ নম্বর আয়াত পেশ করলেন কুলু আশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া ও মুহাদ্দিস সাহেব দীর্ঘ অনেকক্ষণ পর্যন্ত আমার জন্য পরিশ্রম করেছো কষ্ট করেছো এই জন্য আমার ছেলেরা যে খাদ্যগুলো এনেছেন বাজার থেকে এই খাদ্যগুলো তুমি খেতে পারো জোরে বলেন সুবহানাল্লাহ এখান থেকে খেতে পারো মুহাদ্দিস সাহেব বলছেন আমি খাবো না অনশন ধর্মঘট করলাম ততক্ষণ পর্যন্ত খাবো না যতক্ষণ পর্যন্ত এই বিদুষী শিক্ষিতা পার্সনের এই নেককার মহিলার পরিচয় তার পরিচয় কি আমাকে ডিটেলস ভাবে না বলবে ততক্ষণ পর্যন্ত আমি কিছুই খাবো না তার মানে অনশন ধর্মঘট আমাদের দেশে সরকার থেকে কিছু পাওয়ার জন্য আমরা মাঝে মধ্যে অনশন ধর্মঘট করি শিক্ষকরা আসলেই অনশন ধর্মঘট করি কিছু না খায়া ওই ভিতরে ভিতরে কিন্তু চুরি করে খায় কিন্তু সামনে না খাওয়ার ভান করে অনেকে একেবারে মূর্ছা যায় তাকে স্যালাইন টাঙ্গানো হয় এরকম অভিমান করা হয় ঠিক কিনা যেন বলে আর মুহাদ্দিস সাহেব কিন্তু বাস্তবেই তিনি অনশন ধর্মঘট করলেন বলছে আমি কিছু খাবো না যতক্ষণ পর্যন্ত আমাকে পরিচিতি না দেওয়া হচ্ছে পূর্ণাঙ্গ পরিচিতি চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ আমার ভাইয়েরা ছেলে তিনজন বলল মা ও মুহাদ্দিস সাহেব ইনি আমাদের মা আপনি একটা দিন তার সাথেই সাহায্য করে তাকে সময় দিয়া আর সহ্য হয়ে গেলেন কোরআন শরীফের আয়াত শুনে শুধু একদিন নয় দুদিন নয় এক মাস নয় দুই মাস নয় এক বছর নয় দুই বছর নয় চল্লিশটা বছর আমরা নিজের চোখে দেখলাম আমাদের মা কোরআন শরীফের আয়াত ছাড়া কোনো কথা বলেন না জোরে বলেন সুবহানাল্লাহ শুধু আপনার সাথে নয় এলাকার মানুষের সাথে নয় আমাদের সাথে নয় যখনই যেই মুহূর্তে কথা বলার প্রয়োজন হয় কোরআন শরীফের আয়াত দিয়ে কথা বলেন জোরে বলেন সুবহানাল্লাহ এই কথাটি বলার পরে মুহাদ্দিস সাহেবের জবান থেকে এই দীর্ঘক্ষণ পরে কোরআন শরীফের একটি আয়াত বের হয়ে গেল সূরা হাদিদের একুশ নম্বর আয়াত মুহাদ্দিস সাহেব বলেন দালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম এটি মহান আল্লাহর মহান অনুগ্রহ ছাড়া আর কিছুই হতে পারে না জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ যাকে এহসান করেন দয়া করেন তিনি মাত্র এরকম একজন মুহাদ্দিসের সাথে এলাকার মানুষের সাথে নিজের ছেলেদের সাথে চল্লিশটা বছর কোরআন শরীফের আয়াত দিয়ে দিয়ে কথা বলতে পারেন এটি মহান আল্লাহর মহা অনুগ্রহ ছাড়া আর কিচ্ছু নয় জোরে বলেন সুবহানাল্লাহ আমার ভাইরা আমি এই কথাটি বরকতের জন্য এই কাহিনীর জন্য বললাম আজকের মা বোনেরা স্কুলের মধ্যে দেখা যায় বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখা যায় মিডিয়ার মধ্যে দেখা যায় যে কোনো চ্যানেলের মধ্যে যখন সংবাদ পরিবেশন করতে দেখা যায় আমার দেশের 95% মুসলমানের দেশ এখানে আমরা বাংলাদেশে 85% সুন্নি মুসলমান ঠিক কিনা যারা তাওহীদ মানে যারা রেসালাত মানে যারা বেলায়ত মানে যারা মা বাবার খেদমত করে এই দেশের মধ্যে যখন চ্যানেল আই বিটিভি চ্যানেল বিভিন্ন চ্যানেলের মধ্যে বিশেষ করে একাত্তর চ্যানেলের মধ্যে সময় টিভির মধ্যে দেখা যায় মা বোনেরা যখন সংবাদ পরিবেশন করছে মাথার মধ্যে কোনো ওড়না নাই বুকের মধ্যেও কোনো পর্দা নাই ঠিক কিনা জোরে বলবে স্কুলের মধ্যে দেখা যায় শিক্ষিকা হেডমিস্ট্রেস শিক্ষা দেওয়ার জন্য এসেছে আমার ছেলেকে পাঠালাম আমার মেয়েকে পাঠালাম শিক্ষা নেওয়ার জন্য কি শিক্ষা নিল হেডমিস্ট্রেস যিনি হেড মাস্টার তারপরে শিক্ষিকা যারা আছে আপনারা বলেন ভাই বুকের মধ্যে কি কোনো কিছু আছে না পিঠের মধ্যে কিছু নাই মাথার মধ্যে কিছু নাই বিশেষ করে আমার হিন্দু
এবং বৌদ্ধ মা এবং বোনদেরকে আমি একটা অনুরোধ করতে চাই, অনুরোধ, আমি গালি দিচ্ছি না, আমি বলছি হিন্দু এবং বৌদ্ধ বিশেষ করে মুসলমান মা বোনদেরকে একটা অনুরোধ করতে চাই। আপনারা বেপরদায় স্কুলে গেলেন, বেপরদায় অর্থাৎ মাথার মধ্যে কোনো ওন্না নাই, গামছা নাই, তো আপনার থেকে আমার সন্তান কি শিখবে? উনি মনে করবে আমার ছেলে, আমার মেয়ে মনে করবে আমার শিক্ষিকা যেখানে মাথায় কাপড় দিচ্ছে না সেখানে আমি কেন কাপড় দিব, আমার শিক্ষিকার পিঠের মধ্যে কোনো কাপড় নাই, বুকের মধ্যে কোনো কাপড় নাই, সুতরাং আমি কেন কাপড় দিব? এরকম একটা পরিবেশ বাংলাদেশে গ্রামে গ্রামে হয়ে যাচ্ছে, ঠিক কিনা জোরে বলুন, একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা। এই জন্য আমার শিক্ষিকা মা বোনদেরকে বলবো, আমি বলবো যে আপনাদের গালি দিচ্ছি না, শরীয়তের দৃষ্টিতে হিন্দু বা কোনো অন্য ধর্মাবলম্বী কাউকে গালি দেওয়া জায়েজ নাই। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দূনিল্লাহ, আল্লাহ পাক নিষেধ করেছেন অন্য ধর্মের মানুষদেরকে গালি দেওয়া যাবে না। ইসলাম মানে শান্তি, ইসলাম মানে মুক্তি। সুন্নিয়তের আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মীরা, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কর্মীরা, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কর্মীরা, যুব সেনার কর্মীরা, গৌসিয়া কমিটির কর্মীরা, গৌসিয়া হক কমিটির কর্মীরা, এ পর্যন্ত আমরা আক্রান্ত হয়েছি, কখনো আক্রমণ করি নাই, ঠিক কিনা জোরে বলেন। বাংলাদেশের যত মাজারে হামলা হয়েছে, সিলেটের হযরত শাহজালাল রহমতুল্লাহর মাজারে বোমা হামলা হয়েছে, চট্টগ্রামের হযরত বায়েজিদ বুস্তামী রহমতুল্লাহর মাজারে বোমা হামলা হয়েছে, এই বোমা হামলা যারা করে ওই যে বিদেশের মধ্যে বিভিন্ন দেশের মধ্যে ইরাক ইরানের মধ্যে আফগানিস্তানের মধ্যে যারা বোমা হামলা করছে, আত্মহত্যা করছে, এদের সাথে আইএসের সাথে জঙ্গিদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা জোরে বলেন। আমি সরকারের কাছে উদার্ত আহ্বান জানাতে চাই, ওই সমস্ত মাদ্রাসা বন্ধ ঘোষণা করা হোক যেই মাদ্রাসার মধ্যে ছাত্রদেরকে বোমা বানানোর ট্রেনিং দেওয়া হয়, ঠিক কিনা, যেই সব মাদ্রাসার মধ্যে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের প্রতি ব্যঙ্গাত্মক আচরণ করা হয় ওই সমস্ত মাদ্রাসার বন্ধ ঘোষণা করা হোক, ঠিক কিনা জনাব। আমি ওই সমস্ত মাদ্রাসাকে ওয়েলকাম জানাই, সরকারকে ওয়েলকাম জানানোর অনুরোধ করব, ওই সব মাদ্রাসা যেমন চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসা, চট্টগ্রাম সুবহানিয়া আলিয়া মাদ্রাসা, ঢাকা কাদেরিয়া মাদ্রাসা থেকে শুরু করে অসংখ্য সুন্নি প্রতিষ্ঠান যেখানে আল্লাহ পাক রসুলে পাক আউলি ইকরাম বিশেষ করে মা বাবার প্রতি ভক্তি শিখানো হোক, ঠিক কিনা জোরে বলুন, আর একটু জোরে বলেন ঠিক কিনা আমার ভাইরা। এই জন্য আমি অনুরোধ করব যে মা যদি ভালো হয় সন্তানও ভালো হয়। আমি তো ধারণা করতে পারি যে আপনাদেরকে যখন মা আমাদের মা যখন আমাদেরকে পেটে নিয়েছিলেন তখন নিশ্চয়ই মা কোনো না কোনো আলেমের বক্তব্য শুনেছিলেন, মিলাদ নবীকে মহব্বত করেছিলেন, এই জন্য ছেলেরাও আজকে মিলাদ নবীতে হাজির হয়েছেন, জোরে বলেন মারহাবা, আরেকটু জোরে বলেন মারহাবা। এই জন্য শুধু আরেকটা অনুরোধ করতে চাই আমার ভাইরা, মা বাবার খেদমত করা এটা নফল নয়, এটা সুন্নত নয়, এটা ওয়াজিব নয়, এটা নামাজ রোজা যেমন ফরজ, মা বাবার খেদমত করা তেমন একটা ফরজ, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন না। এই জন্য ভাইদেরকে বলবো আমার গৌসে পাক হুজুর আব্দুল কাদের জিলানি পীর আলহাসানি মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানি আল গিলানি আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু আনহু যখন তিনি মক্তবে গিয়েছিলেন, বাহাজাতুল আসরার নামক খিতাবের মধ্যে লেখা আছে, যখন মক্তবে গিয়েছিলেন তখন উস্তাদ বলেছিলেন বাবা পড়ো আলী বা তাসা, গোসবাক বলেছিলেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সূরা ফাতিহা ক্লিয়ার, যখন বলেছিলেন বাবা পড়ো আলিফ লাম মিম দালিকাল কিতাব, হুজুর গোসবাক প্রথম পারা দ্বিতীয় পারা ১৭ পারা এমনকি ১৮ পারা পর্যন্ত মুখস্ত শুনিয়ে দিলেন, জোরে বলেন সুবহানাল্লাহ, ওস্তাদ তো কাঁদিয়ে গেছে, বাবা
তুমি এখানে আমার কাছে আসার আগে কোন বিশ্ববিদ্যালয়ে পড়েছো? চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুনিয়াতে পড়েছো? ঢাকা কাদরিয়াতে পড়েছিল? আরে ভাই, তখন তো চট্টগ্রাম জামিয়া ছিল না, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ কিছু ছিল না। কোথায় পড়েছো? বলছে হ্যাঁ হুজুর, আমি একটা আন্তর্জাতিক ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন কোন বিশ্ববিদ্যালয়? আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়, সেটা কোনটা? হুজুর গৌসে পাক বলেন আমার মায়ের নাম উম্মুল খায়র ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। আমার মায়ের পেটের ভিতরে যখন আমি ছিলাম, আমার মা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, তাহাজ্জুদের নামাজ পড়তেন। আমার মা পর্দানসীন ছিলেন। আমার মা প্রত্যেক দিন কোরআনে কারিমের প্রথম পারা থেকে শুরু করে 18 পারা পর্যন্ত দৈনন্দিন যখন তিনি কাজ করতেন কোরআন শরীফ পড়তেন, যখন তিনি আরাম করতে যেতেন কোরআন শরীফ পড়তেন, সদা সর্বদা কোরআন শরীফ পড়তেন, 18 পারা কোরআন শরীফ পড়তেন। আমি গৌসে পাক আমার মায়ের পেটের ভিতরে থেকে থেকে 18 পারা মুখস্থ করে দুনিয়াতে তাশরীফ এনেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। মা যদি ভালো হয় সন্তানও ভালো হয়। সন্তান যদি হুজুর গৌসে পাকের মতো, সানি গৌসে পাক, হুজুর গৌসে পাকের মতো, হুজুর তৈয়ব সাউদুর খেবলার মতো, তাহের সাউদুর খেবলার মতো, হযরত ছাই আমানাদের মতো, মিসকিন সাউদুর খেবলার মতো, আহমদুল্লাহ মেজবান্ডারি খেবলা খাবার মতো, জিয়াউলক মেজবান্ডারি খেবলা খাবার মতো যদি বানাতে চান, আরা হযরত ফাজল বেল্লভী রামুজুল্লালের মতো যদি বানাতে চান, আগে মাকে পর্দানসীন হতে হবে, মাকে নামাজি হতে হবে, সন্তান তখন ভালো হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। এই জন্য আমার ভাইরা, আপনাদের সকলকে অনুরোধ করলাম পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা পড়বেন, মা বোনদেরকে অনুরোধ করবাম আপনারা সবাই পর্দার মধ্যে থাকবেন, ঠিক কিনা জোরে বলুন। আর একটু জোরে বলেন। কারণ ভাই, এই দুনিয়া হচ্ছে একেবারে দুই দিনের দুনিয়া, একেবারে আমার শেষ করতে পাঁচ মিনিটের মধ্যে, কয় দিনের দুনিয়া? দুই দিনের দুনিয়া। দুনিয়ার মধ্যে কিছু থাকবে না ভাই, একেবারে এই মঞ্চের মতো। দুনিয়া হচ্ছে এই মঞ্চের মতো। কিসের মতো? আর একটু জোরে বলেন, এই মঞ্চের মতো। ভালো করে শুনেন, মাত্র পাঁচ মিনিট। এই মঞ্চ কি সুন্দর করে সাজানো হয়েছে আমার ভাইরা। আজকে যারা মাহফিল আয়োজন করেছেন হুসাইনি আদর্শ সংগঠনের উদ্যোগে মাহফিল, এই বিরাট প্যান্ডেল, বলেন ভাই এই প্যান্ডেল স্থায়ী না অস্থায়ী? একটু আওয়াজ দেন। এটা অস্থায়ী, এটা থাকবে না। আগামীকাল বিকাল বেলায় যখন আসেন এই প্যান্ডেল দেখার জন্য, কেউ এই মঞ্চ দেখবেন না, বক্তা থাকবে না, শ্রোতা থাকবে না, মাইক থাকবে না, মাইক ওয়ালাও থাকবে না, ডেকোরেশন থাকবে না, কিচ্ছু থাকবে না। এই মঞ্চ, এটাকে সাজানোর জন্য অনেক বাতি লাগানো হয়েছে। এই মঞ্চকে সাজানোর জন্য প্যান্ডেল আপনার টারপাল বেছে দেওয়া হয়েছে, মঞ্চ করা হয়েছে, বক্তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, ঠিক কিনা জোর বলেন? মাইকিং করা হয়েছে। আমার ভাইয়েরা, এই দুনিয়া অস্থায়ী, একদিন চলে যেতে হবে মঞ্চের মতো। আপনার একটা মঞ্চ দিয়েছেন, সামিয়ানা দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, বিরাট সাতটা সামিয়ানা দিয়েছেন আপনার এই মঞ্চকে ধরে রাখার জন্য। কুটি দিয়েছেন 10টা থেকে 20টা, চতুর্পাশে কুটি দেখা যায়। আল্লাহ পাক বলছেন ওই বিরাট আসমান, সে আসমানকে ধরে রাখার জন্য কুদরতের মালিক আল্লাহ পাক কোন রকমের কুটি ব্যবহার করেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা লাইট দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াজাইয়ান্না সামাদ-দুনিয়া বিজিনাতিনিল কাওয়াকিব। আমি আল্লাহ পাক ওই প্যান্ডেলকে সাজানোর জন্য কুটি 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 লাইট ফিট করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কুটি কুটি লাইট দিলাম, আপনারা বক্তা দাওয়া দিয়েছেন 5 জন থেকে 10 জন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাওহীদের বর্ণনা দেওয়ার জন্য, রেসালতের বর্ণনা দেওয়ার জন্য, বেলায়তের বর্ণনা দেওয়ার জন্য,
कबर हासर बर्णना देवार जन्य अल्लाह रब्बुल आलमीनेर पक्ष थेके 1,24,000 3,36,000 बक्ता दावत करेछि। जोरे बोलें सुबहानाल्लाह। अल्लाह रब्बुल आलमीन बोलें वलाकद बाअथना फी कुल्ली उम्मतिर रसूला अन इबुदुल्लाह वजतनिबुत तागूत। आमी अल्लाह पाक असंख्य नबी रसूल ए दुनियार मध्य प्रेरण करेछि। जोरे बोलें सुबहानाल्लाह। सब बक्तारा दावत दिएछेन, सब बक्तारा तौहीद रिसालतेर वर्णना करेछेन। चित्कार दिए बोलें सुबहानाल्लाह। আমার ভাইয়ের একদিন সময় আসবে, আল্লাহ পাক বলছেন এই প্যান্ডেল যেমন অস্থায়ী, কুল্লু মান আলাইহা ফানি ওয়াইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব তছনছ হয়ে যাবে, সব মিসমার হয়ে যাবে। ওই যে ক্রিকেট খেলার মতো, ক্রিকেট খেলা যখন শেষ হয়ে যায়, ফুটবল খেলা যখন শেষ হয়ে যায়, তখন রেফারি সাহেব একটা বাঁশি দেয়। বাঁশি দেয় না ভাই? এই বাঁশিটা দিলেই খেলা শেষ। হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহার মধ্যে ফু দিয়ে দিবেন, তখন দুনিয়ার কিছু থাকবে না, ঠিক কিনা? জোরে বলুন। কবর দেশে যেতে হবে। এই কবরের মধ্যে কেউ শান্তি পাবে, কেউ কষ্ট পাবে? যারা তাওহীদ মানবে, যারা রিসালত মানবে, যারা নামাজ পড়বে, যারা মিলাদুন্নবীকে স্বীকৃতি দেবে, যারা ইয়া রাসূলুল্লাহ স্লোগান দেবে কবরের মধ্যে, যারা প্রথমে সুন্নি ভাইরা যখন কবরস্থ করা হয়, মুনকার নকির তিনটা প্রশ্ন করার জন্য আসবে। কয়টা প্রশ্ন? সবাই বলেন তিনটা। রাজাকেও তিনটা, প্রজাকেও তিনটা, হদিস সাহেবকে তিনটা, মাজি সাহেবকে তিনটা, হুসাইন মোহাম্মদের সাথেও তিনটা, একেবারে সিএনজি ড্রাইভারকেও তিনটা। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, ফজর পড়ার পর আসর, জোহর, জোহরের পর আসর, মাগরিব, এশা পড়েছেন, কবরের মধ্যে যখন আপনাকে দেওয়া হবে, তখন মুনকার নকির যখন প্রশ্ন করবে, তখন সুন্নি ভাইরা বলবে দাউনি উসল্লি। এই মুনকার নকির রাখো তোমার প্রশ্ন, আগে আমার আমাকে আসরের নামাজ পড়ার জন্য পানি এনে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায়? কবরের মধ্যে সুন্নি ভাইরা বলবে যে আগে পানি এনে দাও, নামাজ পড়ব। তোমার প্রশ্ন রাখ। তখন মুনকার নকির আপনার খেদমত করার জন্য দৌড় মারবে, পানি এনে দিবে। যখন আপনি নামাজের জন্য নিয়ত করবেন আল্লাহু আকবার, তখন মুনকার নকিরকে বলবে, নকির মুনকারকে বলবে, ভাই ভাই এই বান্দাকে প্রশ্ন করে লাভ নাই, চলো আল্লাহর দরবারে সাক্ষ্য দিব, এই বান্দাকে প্রশ্ন করার জন্য এসেছিলাম। মানরব্বুকের উত্তর নামাজের ভিতর আছে, ওমা দীনুকের উত্তর নামাজের ভিতর আছে, ওমা কুনতা তাকুলু ফি হক হাযার রাজুল। এই বান্দা সুন্নি বান্দা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে বসে বসে প্রত্যেক দিন হায়াতুন নবীকে হাজের নাজির বিশ্বাস করে সালাম দিত। সুতরাং এই বান্দাকে প্রশ্ন করে কোনো লাভ নাই, চল আল্লাহর দরবারে আমরা সাক্ষ্য দিব এই বান্দা নেক বান্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। এই জন্য ভাইরা আমার, সেই কবরের জন্য প্রস্তুত থাকতে হবে। দুনিয়াতে আসার সময় ভাই, দুনিয়াতে আসার সময় একটা সিরিয়াল থাকে, থাকে না? বড় ভাই, মেজ ভাই, সেজ ভাই, ছোট ভাই, কিন্তু যাওয়ার সময় কি কোনো সিরিয়াল থাকে? জোরে বলেন। আচ্ছা বলেন, র্যাবের মহাপরিচালক বেনজির আহমদ সাহেবের কাছে যখন হযরত আজরাইল ইসলাম আসবে, তখন কি সালাম দিবে? তখন কি বলবে যে এই মালাকুল মউত আজরাইল, আমি বেনজির আহমদ, আমার কাছে অনেক শক্তি আছে, অস্ত্র শস্ত্র আছে, সুতরাং দুই ঘন্টা পরে আসো, তিন দিন পরে আসো, এরকম বললে কি মুনকার নকির ভয় পেয়ে যাবে? আজরাইল ইসলাম ভয় পেয়ে যাবে না? প্রত্যেকের কাছে আসবে, মৃত্যু হবে হবে, এমন কি মালাকুল মউত হযরত আজরাইল ইসলামকে পর্যন্ত আল্লাহ পাক বলছেন এ মালাকুল মউত, আসমান শেষ, জমিন শেষ, চন্দ্র শেষ, সূর্য শেষ, কিছুই নাই, মান বাকি আয়া মালাকুল মউত, এখন কে আছে? হযরত মালাকুল মউত বলবে আল্লাহ সব তো শেষ করে দিয়েছো, এখন শুধু আছে আমরা সাতজন,
সবার জান কবজ করে ফেললাম, পৃথিবীতে কোনো মানুষ নাই, আজরাইল, মিকাইল, ইসরাফিল, হযরতে জিবরাইল, এই সাতজন ফেরেশতা আমরা আছি, আর কেউ নাই। আল্লাহ পাক বলছেন, হে মালাকুল মউত, এই তিনজনের জান কবজ করো, এই তিনজনের জান, এই তিনজনের জান কবজ করবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলবে, মান বাকিয়া ইয়া মালাকাল মউত, এখন কে আছে? হযরতে মালাকুল মউত বলবে, আল্লাহ, এখন আপনি আছেন আর আমি আছি, আর কেউ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, মুতিয়া মালাকাল মউত, এ মালাকুল মউত, তুমিও মরে যাও। হযরতে মালাকুল মউত চিৎকার দিয়ে বলবে, আল্লাহ, আমাকেও ইন্তেকাল হতে হবে, আমার আয়ুষ্কাল ফুরে যাবে, এটা যদি আমি আগে থেকে জানতাম, দুনিয়ার কুটি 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 গুনিয়া আদমের জান কবজ করলাম, সমস্ত পশুদের জান কবজ করলাম, সমস্ত ফেরেশতাদের জান কবজ করলাম, সমস্ত নবী রসূলদের জান কবজ করলাম, আল্লাহ আমার নিজের জান কবজ করতে হবে, এটা যদি জানতাম, এই দায়িত্ব থেকে আমি ফানা চাইতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, মাউতিয়া মালাকুল মউত, তুমি মারা যা। হযরতে মালাকুল মউত ইন্তেকাল হয়ে যাবে, তখন আল্লাহ পাক বলছেন, ইয়া দুনিয়া, এই পৃথিবী, মান বাকিয়া, এখন কে আছে? তখন আসমানের মধ্যে কোনো আওয়াজ থাকবে না, জমিনের মধ্যে কোনো আওয়াজ থাকবে না, তখন তো আসমানও নাই, জমিনও নাই, কোনো মানুষজন কিছুই নাই। এবার আল্লাহ পাক গুসার হালতে বলবেন, ইয়া দুনিয়া, ও দুনিয়া, আইনাল জব্বারুন, এই দুনিয়ার মধ্যে যারা অহংকার করত, দুনিয়ার মধ্যে মানুষ কোন করত, ফেরাউন বলেন, নামরুদ বলেন, সুচি বলেন, এই মায়ানমারের রোহিঙ্গার সুচি বলেন, আপনার বুশ বলেন, আইনাল জব্বারুন, তারা কোথায়? কোন আওয়াজ থাকবে না। এবার আল্লাহ পাক আবার চিৎকার দিয়ে বলবেন, ইয়া দুনিয়া, আইনা বিহারুখে, এই পৃথিবীতে অনেক বড় বড় সমুদ্র ছিল, বঙ্গোপসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, এই সাগরগুলো কোথায়? কোন আওয়াজ নাই। এবার আল্লাহ পাক বলছেন, ইয়া দুনিয়া, আইনা জেবালুখে, এই পৃথিবীতে বিরাট বিরাট পাহাড় ছিল, পর্বত ছিল, অনেক লম্বা লম্বা উঁচু উঁচু পর্বত ছিল, এই পাহাড় পর্বত কোথায়? কোন আওয়াজ থাকবে না। আল্লাহ পাক আবার ডাক দিবেন, ইয়া দুনিয়া, আইনাশ জারুখে, এই পৃথিবীতে বড় বড় বৃক্ষ ছিল, গাছ ছিল, এই গাছগুলো কোথায়? কোন আওয়াজ থাকবে না। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আসল মালিক, আসল মালিক, দুনিয়ার মানুষেরা দুই ঘন্টা জাগার মালিক, কেউ দুইটা দোকানের মালিক, দুইটা বাসের মালিক, আল্লাহ পাক বলছেন, আমি হলাম সারা পৃথিবীর একমাত্র মালিক। জোরে বলেন সুবহানাল্লাহ। সাত আসমানের মালিক, সাত জমিনের মালিক, আমার ভাইরা, একদিন আমরা থাকবো না, কেউ থাকবো না, এই জন্য কবরে চলে যেতে হবে, সেই কবরের জন্য প্রস্তুত থাকতে হবে, এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, মিলাদুন্নবী মানতে হবে, আমার নবী হাজার নাজির মানতে হবে, নবী নূরের নবী মানতে হবে, কোরআন সুন্নাকে আমল করতে হবে, যদি তাই করতে পারি, ওই কবর হবে আমার জন্য জান্নাতের টুকরা। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। একেবারে শেষ কথা, যখন হযরতে আপনার ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বেলাল হাবশি রাদিয়াল্লাহু আনহু যখন ইন্তেকাল হচ্ছিল, সবাই কান্নাকাটি করতেছে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর জন্য। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বলছেন, কান্নাকাটি করার কোনো দরকার নাই। তখন তিনি হাসতেছেন, গাদান একটা কবিতা বলেছিলেন তিনি, গাদান আলকিল আহিব্বা মুহাম্মাদান ওয়া হিজবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছেন যে কান্নার কোনো দরকার নাই, ইন্তেকালের পরে আমার বন্ধুদের সাথে, বিশেষ করে আমার নবীর সাথে কাল দেখা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, মুমিনদের জন্য এই দুনিয়া জেলখানা, এই দুনিয়া কি জেলখানা, আমাদের জন্য আল্লাহ পাক প্রস্তুত করে রেখেছেন জান্নাত, আটটি জান্নাত, যে জান্নাতের মধ্যে আপনি যা ইচ্ছে তাই খেতে পারবেন, সেখানে কোনো বাথরুম থাকবে না, টয়লেট, টয়লেট, বাথরুম, টাট্টি থাকবে জান্নাতের মধ্যে? কোনো লেট্রিন
থাকবেনা কেন আরে ভাই দুনিয়াতে খাইলে তো প্রস্রাব করতে হয় পায়খানা করতে হয় জান্নাতের মধ্যে যা খাবেন সব অটোমেটিক হজম হয়ে যাবে জোরে বলেন সুবহানাল্লাহ যখন আপনার কাঁঠাল খেতে ইচ্ছে হবে তখন আপনি কাঁঠাল এমনি এসে যাবে কাঁঠাল গাছের জন্য 2 মাস অপেক্ষা করতে হবে না কাঁঠালের মধ্যে কোনো বিষই থাকবে না কারণ বিষই আটকে গিয়ে মানুষ মারা যেতে পারে ওই জন্য জান্নাতের কাঁঠালের মধ্যে কোনো বিষই নাই জোরে বলেন সুবহানাল্লাহ এক সাহেব বলছে হুজুর আমার তো হুক্কা দারুণ অভ্যাস আছে তো জান্নাতের মধ্যে হুক্কা খাইতে পারবো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তাবসুম ফরমাইয়াছিলেন আরে তুমি যা খাইতে চাও জান্নাতে তুমি তাই পাবা জোরে বলেন সুবহানাল্লাহ আর একটু জোরে বলেন এই জন্য ভাইরা আমার যাদের আবুল বিড়ি খাওয়ার অভ্যাস আছে ইচ্ছে করলে আপনি জান্নাতের মধ্যে আবুল বিড়ি পাবেন কোনো চিন্তা নেই নো টেনশন এখানে দুনিয়ার মধ্যে 60টা বিয়ে করতে পারবেন জান্নাতের মধ্যে আপনি এক একজনের জন্য 70 জন হরে গেল মান থাকবে কেউ মাথা চিপে দেবে কেউ পা চিপে দিবে খেদমত করার জন্য আল্লাহ পাক এক একজনের পিছনে 70 জন হরে গেল মান তৈরি করে রেখেছেন জোরে বলেন সুবহানাল্লাহ আমি সবার কাছে জিজ্ঞেস করতে চাই সেই জান্নাত আমরা চাই কিনা একটু আওয়াজ দিয়ে বলেন এবং আগামী বছর এই মিলাদুন্নবী হোক এটা আমরা চাই কিনা না এটা বাদ দিয়ে একটা নাচ গান আইমার ডিস্কো ড্যান্সার আয়োজন করবে এরকম না এই জন্য ভাই আপনি যারা এই মাহফিলে আসেন নাই যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাই বিশেষ করে আজকের মাহফিলে যারা আসতে পারলেন না আগামী বছর যাতে আপনারা স্লোগানের সাথে এই জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবীতে আসেন এই হুসাইনি কাফেলাতে আপনারা যোগদান করেন আমি সবার কাছে অসুস্থ মানুষ অনুরোধ করলাম এই বলে আমার অসমাপ্ত আলোচনা কেন শেষ করছি চলুন যে নবীর জন্য আপনারা সুন্দর প্যান্ডেল সাজিয়েছেন একটু দাঁড়ায় দাঁড়ায় সে নবীকে সালাম দিয়া নবী সালাম আলাইকা রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইকা ইয়া হাবিবাল্লাহ আই মেরে মাওলা রওজা সে পর্দা উঠা দো শিখলে নূরানী দেখা দো সাত সাত আওয়াজ সুনা দো দিল কি আরজো মিঠা দো ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা জন্নত সে বেহতর মদিনা মিশক সে খুশবু পসিনা নূর সে মামুর সিনা এক নজর শাহে মদিনা সালাম আলাইকা ইয়া রাসূল সালাম জিসনে নানা কি ওয়াদা ওয়ফা কর চুকে ওসে হুসাইনি বিনে হায়দর পেলা কৌসলাম মুস্তফা জানে রহমত সুমে ভজ মে হেদায়ত ফেলা জিনকে মিম্বর হুই গর্দনে আউলিয়া উস কদম কি কারামত ফেলা
कौसलाम मुस्तफा जाने रहमत शमे भजी में हिदायत पहला खाजे खाजगान राजाए हिंदुस्तान मेरे हाजा की शौकत फैला कौसलाम मुस्तफा जाने रहमत शमे बज में हिदायत फैला खाजाए खाजगान हाजा अब्दुर्रहमान सैयदी मुर्शिदी कबला तैयब शाह नायबान मुस्तफा कबला ताहिर साबिर शाह हादिया ने दीनो मिलाद पहला कौसलाम मुस्तफा जाने रहमत बजने हैदार सैयदुल अवलिया कबला सैयद अहमद शाह पेशवाए अहले सुन्नत फैला कौसलाम मुस्तफा जाने रहमत कौसलाम शमे भज में हिदायत हजरत सदरुल अफाजी कबला गौस मजबंडार आशिक़े मुस्तफा गाजी शेरे बंगला जिनके हरा अदा सुनते मुस्तफा इस पीरे तरीक़त पहला कौसलाम मुस्तफा जाने रहमत कौसलाम शमे बज में हिदायत या इलाही सदुकै नालैन पाक रसूल या इलाही सदुकै अहल बैत रसूल ये सलामी आज जाना हो कबूल मदीने की चाँद हजारों सलाम मदीने की चाँद लाखों सलाम मदीने की चाँद करोड़ों सलाम मदीने की चाँद बेखुद सलाम बलगल उला भी कमाल ही कशफद जा भी जमाल ही हसनत जमी हसाल ही सल्लो अलैहि वालिही ला इलाहा अल्लाहुम्मा आमीन सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह सलातु वस्सलामु अलैका या सैयदी या हबीब अल्लाह सलातु वस्सलामु अलैका या सैयदी या रहमतल लिल आलमी रब्बना ज़लमना अंफुसना व इल्लम तगफिर लना व तरहमना لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب اللهم بلغ ثوابنا إلى روضة النبي صلى الله عليه وسلم كما بلغت من النبيين والصديقين
والشهدائي والصالحين شبائي بولن رب رحمهما كما ربياني صغيرا رب رحمهما كما ربياني صغيرا رب العالمين بوال كالي مدد قدر كيل হুসাইনি আদর্শ সংগঠন উদ্যোগে এই বিরাট পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সুন্নি সমাবেশের পক্ষ থেকে আমরা যা কিছু তেলাওয়াত করলাম, বক্তারা যত কিছু আলোচনা করলেন কোরআন হাদিসের উপরে, বিভিন্ন মওজুআতের উপরে বিষয়াবলীর উপর আলোচনা করেছেন, রব্বুল আলামিন খুশি হয়ে সন্তুষ্ট হয়ে তুমি যত সওয়াব দান করবে কুঠি কুঠি সওয়াব বৃদ্ধি করে সাইয়্যিদুল আম্বিয়া ফখরুল আম্বিয়া তাজুল আম্বিয়া হায়াতুন নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা কদসে পৌঁছায়া দাও। রব্বুল আলামিন তাম দুনিয়াতে 1,24,000 অথবা 3,36,000 নবী রাসূল পয়গম্বর আল্লাহ তাদের সকলের আরো আপাকে সওয়াব পৌঁছায়া দাও। রব্বুল আলামিন কুটি কুটি আউলি কেরাম বিশেষ করে কাদরিয়া সিস্তিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া হক সিলসিলার কুটি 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 আউলি কেরাম তাদের সকলের আরো আপাকে সওয়াব পৌঁছায়া দাও। রব্বুল আলামিন এই বিরাট মাহফিলের পক্ষ থেকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম তাবেঈন কেরাম তবে তাবেঈন কেরাম মুফাসসিরিন কেরাম মুহাদ্দিসিন কেরাম আইমায়ে মুজতাহিদিন কেরাম আইমায়ে মুতাখখিরিন কেরাম সাহাসিত্তার রুআতে কেরাম আল্লাহ দোয়া করছি আমরা গুনাহগার বান্দারা না পাক জবান দিয়ে পাক কোরআন শরীফ তেলাওয়াত করেছি হাদিস শরীফ পড়েছি তার সওয়াব সমস্ত আউলি কেরামদের সাহাবায়ে কেরামদের তাবেঈন তবে তাবেঈনদের আরওয়া পাকে পৌঁছায়া দা। রব্বুল আলামিন আমরা যারা মা হারালাম আমরা যারা বাবা হারালাম ছেলে সন্তান হারালাম পরিবার পরিজন হারালাম রব্বুল আলামিন দয়া করে মেহরবানি করে আমাদের আব্বা আম্মা ছেলে সন্তান শাশুড় শাশুড়ি উস্তাদ পীর বুজুর্গ তাদের সকলের আপন আপন কবরে কবরে সেই সওয়াব পৌঁছায়া দাও। রব্বুল আলামিন ফিলিস্তিন চেচনিয়া বসনিয়া আফগানিস্তান উজবেকিস্তান কাজাকিস্তান পাকিস্তান বিশেষ করে মায়ানমারের রোহিঙ্গার মুসলমান বর্তমানে শ্রীলঙ্কার মুসলমান আল্লাহ যারা শাহাদত বরণ করেছে নির্যাতিত নিষ্পেষিত নিগৃহীত নিজের ঘরে থাকতে পারি না রব্বুল আলামিন যারা আজকে মুসলমানদেরকে দারুণ নির্যাতন করছে সমস্ত মুসলমানদেরকে আপন আপন ঘরে আপন আপন দেশের মধ্যে সুখে শান্তিতে বসবাস করার তৌফিক দান করো। রব্বুল আলামিন বিশেষ করে শহীদ মিল্লাত শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুক রহমতুল্লাহ মাজারে পাকে শহীদ সাইফুল ইসলামের মাজারে পাকে বিশেষ করে আবুল হোসেন আকল মিয়ার মাজারে পাকে এভাবে করে শহীদ হালিম লিয়াকত সুন্নিয়তের জন্য সারা পৃথিবীতে সারা দুনিয়াতে তাওহীদ রিসালত বেলায়েতের জন্য যারা শাহাদত বরণ করেছেন নিজের বুকের তাজা রক্ত সবুজ জমিনে ঢেলে দিয়েছেন তাদের সকলের আরওয়া পাকে সওয়াব পৌঁছায়া দাও। রব্বুল আলামিন দোয়া করি আমরা যারা আমরা যারা আমিন আমিন বলে চিৎকার দিতেছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পর্দায় থেকে আমরা যাতে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় দায়েম কায়েম থাকতে পারি স্পেশাল তৌফিক দান করো রব্বুল আলামিন। কিছুক্ষণ আগে এই হুসাইনি আদর্শ সংগঠনের একজন সদস্যের মা ইন্তেকাল করেছেন আল্লাহ ওনার এই মাহফিলের বরকতে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় সমস্ত আউলি কেরামদের উসিলায় মক্কা শরীফ মদিনা শরীফ বাগদাদ শরীফ আজমির শরীফের উসিলায় আল্লাহ ওনার জিন্দেগীর সমস্ত গুনাহ খতা মাফ করে দিয়া জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়া দা। আল্লাহ সদস্য বলে যারা অসুস্থ ইসলাম সদরের
মেয়ে দারুণ সুস্থ আল্লাহ সবাইকে তুমি সুস্থ বানায়া দাও আল্লাহ কিয়ামত পর্যন্ত এই হুসাইনি আদর্শের সংগঠন যাতে এই মাহফিল শান্তির জন্য মুক্তির জন্য নবীর আদর্শের এই সংগঠন গৌসে পাকের আদর্শের এই সংগঠন যাতে কিয়ামত পর্যন্ত লেখায় শান্তির জন্য মুক্তির জন্য একটা মাহফিল উপহার দিতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো এই মাহফিলে যারা আর্থিক শারীরিক মানসিকভাবে দেশ থেকে বিদেশ থেকে যারা আর্থিক অনুদান দিয়েছেন সাহায্য সহযোগিতা করেছেন আল্লাহ সকলের হায়াতের মধ্যে কোটি কোটি বরকত দান করো পরিশেষ দোয়া আল্লাহ চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার সম্মানিত মুবাসসির আল্লামা বক্তিয়ার উদ্দিন আল কাদরী আল্লাহ তুমি তাড়াতাড়ি সুস্থ বানায়া দাও চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল আল্লাহ উস্তাদ আল মুকাররম আল্লামা জালালউদ্দিন আল কাদরী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস টুকরা বানায়া দাও জীবনে হবে কি দিদার তোমারা ইয়া রাসূলুল্লাহ এ আশায় রয়েছি আমি গুনেগার ইয়া রাসূলুল্লাহ এ আশায় রয়েছি আমি গুনেগার ইয়া রাসূলুল্লাহ জগতে যেদিকে তাকাই ধরো দি আর তো কেহ নাই তুমি তো দু জাহানেরই সরদার ইয়া রাসূলুল্লাহ তুমি তো দু জাহানেরই সরদার ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আমরা বিশ্বাস করেছি এ পর্যন্ত আমরা যত কিছু দোয়া চেয়েছি যত মোনাজাত করেছি নিজের জন্য ছেলের জন্য আত্মীয় স্বজনের জন্য সব দোয়া তুমি কবুল করেছো আমরা বিশ্বাস করেছি আল্লাহ এই হুসাইনি আদর্শ সংগঠনের যত সদস্যাবলী আছে সভাপতি সেক্রেটারি কোষাধ্যক্ষ সকলের হায়াতের মধ্যে কোটি কোটি বরকত দান করো সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহুম্মা ইজআল আখিরা কালামিন ইনদাল মাউত।